সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে একটি হিটার দেওয়ালের সাথে লাগিয়ে নেবেন বা গরম পানির হিটারটি আপনারা দেওয়ালের সাথে লাগিয়ে নেবেন। তো হিটারটি আমরা বক্স থেকে খুলে নিয়েছি। হিটারটির সাথে আমরা রয়্যাল প্লাগ সহ দুটি ব্যান্ড করা নাট পেয়েছি, যেটি দিয়ে হিটারটি ঝুলানো যাবে। আর সাথে একটি প্রেসার বাল্ব পেয়েছি এবং দুটি আলাদা কানেকশন পাইপ রয়েছে। তো আমরা হিটারটি এখন ওয়ালের সাথে দাগ দিয়ে নেব বা ওয়ালের সাথে লাগিয়ে সোজা করে দাগ দিয়ে নেব। আমরা এখন দাগ দিয়ে নিতেছি। দাগ দেওয়া হয়ে গেলে আমরা ডিল করে নিতেছি। 10 নাম্বার ডিল বিট দিয়ে আমরা ডিল করে নিতেছি। ডিল করা হয়ে গেলে আমরা হাতুড়ি দিয়ে রয়্যাল প্লাগটি ভিতরে লাগিয়ে দেব। রয়্যাল প্লাগ দুটি আমরা লাগিয়ে নিতেছি। তারপর আমরা আমাদের দুটি ব্যান্ড করা, উপরের দিকে ব্যান্ড করা দুটি রয়্যাল বোল্টের মতো বা বেসিংয়ের নাটের মতো দুটি স্ক্রু রয়েছে বা নাট রয়েছে, সেগুলো আমরা লাগিয়ে নিতেছি, যেটির মধ্যে আমাদের হিটারটি ঝুলবে। এলের মতো ব্যান্ড করা দুটি নাট দুটি আমরা ভালো করে টাইট দিয়ে নিতেছি। যেহেতু হিটারটি পানি ঢুকলে অনেক ভারী হবে, তাই ভালো করে এটি লাগিয়ে নিতে হবে। আসলে হিটার বসানো খুবই সহজ, তারপর আমরা দেখিয়ে দিতেছি। নাটগুলো ভালো করে টাইট দিতে হবে। নাটগুলো টাইট দেওয়া হয়ে গেলে হিটারটি শুধু স্ক্রুসে বসিয়ে দিতে হবে। এখানে দেখবেন দুটি ছিদ্র রয়েছে ক্যালামের, এই ক্লাম দুটি শুধু উপরে বসিয়ে দিলে হবে। সোজা করে এটি বসিয়ে দেব। আমরা হিটারটি নাট দুটির উপর বসিয়ে দিয়েছি। বসানো হয়ে গেলে এবার আমরা পানির লাইনের সাথে হিটারটি কানেকশন দেব। আর পানির লাইনের সাথে কানেকশন দেওয়ার জন্য আমরা ঠান্ডা লাইন যে ছিদ্র দিয়ে ঢুকবে, অর্থাৎ যে পাইপ দিয়ে ঠান্ডা লাইন ঢুকবে, ঠান্ডা পানি ঢুকবে, ওই লাইনে আমরা একটি প্রেসার বাল্ব ব্যবহার করতেছি। প্রেসার বাল্বটি আপনার হিটারের সাথে পেয়ে যাবেন। তো প্রেসার বাল্বটি অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে আপনাদের সেফটি থাকবে না, অর্থাৎ গরম পানিগুলো ঠান্ডা যে লাইনটি আছে সেটির দিকে চলে আসবে, অর্থাৎ হিটারটি অটোমেটিক যে সিস্টেমটি সেটি আর কাজ করবে না। তাই এখানে আমরা প্রেসার বাল্বটি ব্যবহার করতেছি। অনেক সময় দেখা যায় কি প্রেসার বাল্বটি ব্যবহার করলে পানির স্পিড কম থাকে, সেক্ষেত্রে আপনারা 1/2 ইঞ্চি 9 লিটার বাল্ব ব্যবহার করতে পারেন, তাহলেও হবে। এরপরে আমরা এসএস দুটি কানেকশন পাইপ নিয়েছি। কানেকশন পাইপ দুটি আমরা একটি ঠান্ডা লাইনের সাথে একটি গরম লাইনের সাথে লাগিয়ে দেব। তো আমরা প্রথমে ঠান্ডা লাইনের সাথে এসএস পাইপটি লাগিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্লাস্টিক পাইপ ব্যবহার করলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠান্ডা লাইনে ব্যবহার করতে পারেন, কিন্তু পিভিসি পাইপ যদি আপনার গরম লাইনে ব্যবহার করেন তাহলে গলে যাবে। তো আমরা ঠান্ডা লাইনের মধ্যে অন অফ করার জন্য একটি অ্যাঙ্গেল স্টকক ব্যবহার করতেছি, অর্থাৎ বন্ধ করার জন্য একটি অ্যাঙ্গেল স্টকক ব্যবহার করতেছি, যাতে কোনো সমস্যা হলে অ্যাঙ্গেল স্টকটি অফ করে আমরা হিটারটি কাজ করতে পারি।
তো আমরা ঠান্ডা লাইনের সাথে একটি অ্যাঙ্গেল স্টক লাগিয়ে দিয়েছি এবং অ্যাঙ্গেল স্টকের সাথে আমরা 1/2 ইঞ্চি কানেকশন পাইপটি লাগিয়ে দিতেছি। ঠান্ডা লাইনটি কানেকশন হয়ে গেছে, এখন আমরা গরম লাইনটি কানেকশন দেব। এখানে সবুজ চিহ্নিত লাইনটি হচ্ছে ঠান্ডা লাইন আর লাল চিহ্নটি পাইপটি হচ্ছে আমাদের এখানে গরম লাইন। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে কোনটি লাল চিহ্ন দেওয়া আছে আর কোনটি সবুজ চিহ্ন দেওয়া আছে। লাল চিহ্ন পাইপটি আপনারা সবসময় মনে রাখবেন এটি হচ্ছে গরম পানি, এটি দিয়ে গরম পানি বাইর হবে। তো ইন আউট যদি ভুল করেন তাহলে ভিতরে কয়েলটি পুড়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই এই ব্যাপারটি খেয়াল রাখবেন। আর আমরা একটি 1/2 ইঞ্চি নিপুল নিয়েছি, এই নিপুলটির সাহায্যে আমরা গরম লাইনটি পাইপের সাথে সংযোগ দেব। নিপুলটি আমরা পাইপ লাইনের সাথে লাগিয়ে নিতেছি, অর্থাৎ 3/4 এলবোর সাথে আমরা লাগিয়ে নিয়েছি। আর নিপুলটির সাথে এবার আমরা গরম পানির পাইপটি কানেকশন দেব, অর্থাৎ 1/2 ইঞ্চি কানেকশন পাইপটি আমরা কানেকশন দিতেছি। পাইপগুলো ভালো করে টাইট দিয়ে নিতে হবে যাতে কোনো লিক না থাকে। আমাদের সম্পূর্ণ কানেকশনটি হয়ে গেছে। আমরা সবুজ লাইনের সাথে ঠান্ডা পানির লাইন কানেকশন দিয়েছি আর লাল চিহ্নিত যে পাইপটি আছে সেটির সাথে আমরা গরম পানির যেখান দিয়ে আউট হবে সেই লাইনটি কানেকশন। এখন আমরা ইলেকট্রিক লাইনটি কানেকশন দেব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হিটারটির উপরে হিট বাড়ানো বা কমানোর জন্য একটি সুইচের মতো দেওয়া আছে, ওটা একটি থার্মোস্ট্যাট। তো থার্মোস্ট্যাটে আপনারা ঘুরিয়ে হাই করে দেবেন, আর মিডিয়াম রাখলে একটু কম গরম হবে, তাই আপনারা হাই করে দেবেন যাতে গরমটা একটু বেশি পান।